শুরু করছি গুরুদেব রবীন্দ্রনাথের প্রথম পূজা। অনুষ্ঠানের শুরুতেই বলে রাখি, যদি কোনো ভুল বা ত্রুটি হয় আপনারা সবাই এখানে গুণীজন আমাদের মার্জনা করে নেবেন। প্রথম পূজা রবীন্দ্রনাথ ঠাকুর। অসম্মানে অনুদিনে পায়ে তব, অসম্মানে অনুদিনে পায়ে তব, তোমার চরণ ধুলায় ধুলায় ধূসর হবই আসন তলে রই, আসন তলে মাটির পরে লুটিয়ে রবই আসন তলে রই, আসন তলে রই, আসন তলে। ত্রিলোকেশ্বরের মন্দির। লোকে বলে স্বয়ং বিশ্বকর্মা তার ভিত পত্তন করেছিলেন কোন মান্ধাতার আমলে। স্বয়ং হনুমান এনেছিলেন তার পাথর বহন করে। ইতিহাসের পণ্ডিত বলেন এ মন্দির কিরাত জাতের গড়া, এ দেবতা কিরাতের। একদা যখন ক্ষত্রিয় রাজা জয় করলেন দেশ, দেউলে রাঙিনা পূজারীদের রক্তে গেল ভেসে। দেবতা রক্ষা পেলেন নতুন নামে, নতুন পূজাবিধির আড়ালে। হাজার বৎসরের প্রাচীন ভক্তিধারা স্রোত গেল ফিরে। কিরাত আজ অস্পৃশ্য, এ মন্দিরে তার প্রবেশপথ লুপ্ত। সে থাকে সমাজের বাইরে, নদীর পূর্ব পারে তার পাড়া। সে ভক্ত, আজ তার মন্দির নেই, তার ধান আছে। নিপুণ তার হাত, অভ্রান্ত তার দৃষ্টি। সে জানে কি করে পাথরের উপর পাথর বাঁধে, কি করে পিতলের উপর রূপোর ফুল তোলা যায়। কৃষ্ণশিলায় মূর্তি গড়বার ছন্দটা কি? রাজশাসন তার নয়, অস্ত্র তার নিয়েছে কেড়ে। বেশে বাসে ব্যবহারে সম্মানের চিহ্ন হতে সে বর্জিত, বঞ্চিত সে পুঁথির বিদ্যায়। ত্রিলোকেশ্বর মন্দিরের শর্তচূড়া পশ্চিম দিগন্তে চাই দেখা। চিনতে পারে নিজেদেরই মনের আকল্প, বহু দূরের থেকে প্রণাম করে। কার্তিক পূর্ণিমা, পূজার উৎসব। মঞ্চের উপরে বাজছে বাঁশি, মৃদঙ্গ, করতাল। মাঠ জুড়ে কানাতের পর কানাত, মাঝে মাঝে উঠেছে ধ্বজা। পথের দুই ধারে ব্যাপারীদের পসরা, তামার পাত্র, রূপোর অলংকার, দেবমূর্তির পর রেশমের কাপড়। ছেলেদের খেলার জন্য কাঠের ডমরু, মাটির পুতুল, পাতার বাঁশি। অর্ঘের উপকরণ, ফল, মালা, ধূপ, বাতি, ঘরা ঘরা তীর্থ বাড়ি। বাজিকর তারস্বরে প্রলাপ বাক্যে দেখাচ্ছে বাজি।
কথক পড়ছে রামায়ণ কথা। উজ্জ্বল বেশে সশস্ত্র প্রহরী ঘুরে বেড়ায় ঘোড়ায় চড়ে। রাজ অমাত্য হাতির উপরে হাওদায়, সম্মুখে বেজে চলেছে শিঙা। কিংখাবে রাখা পালকিতে ধনী ঘরের গৃহিণী, আগে পিছে কিঙ্করের দল। সন্ন্যাসীর ভিড় পঞ্চবটের তলায়, নগ্ন জটাধারী ছাই মাখা। মেয়েরা পায়ের কাছে ভোগ রেখে যায়, ফল দুধ মিষ্টান্ন ঘি আতপ তণ্ডুল। থেকে থেকে আকাশে উঠছে চিৎকার ধ্বনি, জয় ত্রিলোকেশ্বরের জয়, জয় ত্রিলোকেশ্বরের জয়। উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে। উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে। ওই যে তিনি, ওই যে তিনি, ওই যে বাহির পথে। উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে। আয়ের ছুটে টানতে হবে রশি, ঘরের কোণে রইলে কোথায় বসি। আয়ের ছুটে টানতে হবে রশি, ঘরের কোণে রইলে কোথায় বসি। ভিড়ের মধ্যে ঝাঁপিয়ে পড়ে গিয়ে ঠাঁই করে তুই নেড়ে কোনো মতে। উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে। কোথায় কি তোর আছে ঘরের কাজ, সেসব কথা ভুলতে হবে আর। কোথায় কি তোর আছে ঘরের কাজ, সেসব কথা ভুলতে হবে আর। টানড়ে দিয়ে সকল চিত্ত কায়া, টানড়ে ছেড়ে তুচ্ছ প্রাণের মায়া। টানড়ে দিয়ে সকল চিত্ত কায়া, টানড়ে ছেড়ে তুচ্ছ প্রাণের মায়া। চল রে টেনে আলোয় অন্ধকারে, নগর গ্রামে অরণ্যে পর্বতে। উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে। ওই যে চাকা ঘুরছে রে ঝঞ্ঝনি, বুকের মাঝে শুনছ কি সেই ধ্বনি। ওই যে চাকা ঘুরছে রে ঝঞ্ঝনি, বুকের মাঝে শুনছ কি সেই ধ্বনি। রক্তে তোমার দুলছে নাকি প্রাণ, গাইছে নাম মরণ জয়ী গান। রক্তে তোমার দুলছে নাকি প্রাণ, গাইছে নাম মরণ জয়ী গান। আকাঙ্ক্ষা তোর বন্যা বেগের মতো ছুটছে নাকি বিপুল
ভেদি রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে, উড়িয়ে ধ্বজা অভেদি রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে। কাল আসবে শুভলগ্নে রাজার প্রথম পূজা, স্বয়ং আসবেন মহারাজা রাজহস্তিতে চলে। তার আগমন পথের দুই ধারে সারি সারি কলার গাছে ফুলের মালা, মঙ্গল ঘটের আম্রপল্লব, আর ক্ষণে ক্ষণে পথের ধুলায় সেচন করছে গন্ধবাড়ি। জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ, জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ। ধন্য হলো, ধন্য হলো মানব জীবন, জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ। নয়ন আমার রূপের পুরে সাধ মিটায় বেড়ায় ঘুরে, নয়ন আমার রূপের পুরে সাধ মিটায় বেড়ায় ঘুরে, শ্রবণ আমার গভীর সুরে হয়েছে মগন, জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ। তোমার যোগে দিয়েছ ভার, বাজাই আমি বাঁশি, গানে গানে গেঁথে বেড়াই প্রাণের কান্না হাসি। তোমার যোগে দিয়েছ ভার, বাজাই আমি বাঁশি, গানে গানে গেঁথে বেড়াই প্রাণের কান্না হাসি। এখন সময় হয়েছে কি সভায় গিয়ে তোমায় দেখি, এখন সময় হয়েছে কি সভায় গিয়ে তোমায় দেখি, জয়ধ্বনি শুনিয়ে যাব এমন নিবেদন, জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ। ধন্য হলো, ধন্য হলো মানব জীবন, জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ। শুক্ল ত্রয়োদশীর রাত, মন্দিরের প্রথম প্রহরে শঙ্খ ঘণ্টা ভেরি পটব থেমেছে। আজ চাঁদের উপরে একটা খোলা আবরণ, জ্যোৎস্না আজ ঝাপসা, যেন মূর্ছার ঘোর লাগলো। বাতাস রুদ্ধ, ধোঁয়া জমে আছে আকাশে, গাছপালাগুলো যেন শঙ্কায় আড়ষ্ট। কুকুর অকারণে আর্তনাদ করছে, ঘোড়াগুলো কান খাড়া করে উঠছে ডেকে কোন অলক্ষীর দিকে তাকিয়ে। হঠাৎ গম্ভীর ভীষণ শব্দ শোনা গেল মাটির নিচে,
পাতালে দানবেরা যেন রণতামামা বাজিয়ে দিলে গুরু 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 মন্দিরে শঙ্খ ঘণ্টা বাজতে লাগলো প্রবল শব্দে। হাতি বাঁধা ছিল, তার বন্ধন ছিঁড়ে গর্জন করতে করতে ছুটলো চারদিকে যেন ঘূর্ণিঝড়ের বেগ। তুফান উঠলো মাটিতে, ছুটলো উট, মহিষ, গরু, ছাগল, ভেড়া ঊর্ধ্বশ্বাসে পালে পালে। হাজার হাজার দিশাহারালো আত্মস্বরে ছুটে বেড়ায়, চোখে তাদের ভাড়া লাগে আত্মপরের ভিড় হারিয়ে কে কাকে দেয় দোলে। মাটি ফেটে ফেটে ওঠে ধোঁয়া, ওঠে গরম জল। ভীম সরোবরের দিঘি বাড়ির নিচে গেল শুষে। মন্দিরে চূড়াই বাঁধা বড় ঘন্টা দুলতে দুলতে বাজতে লাগলো ঢং ঢং। আচমকা ধ্বনি থামলো যেন ভেঙে পড়ার শব্দে। পৃথিবী যখন স্তব্ধ হলো, পূর্ণপ্রায় চাঁদ তখন নেমেছে পশ্চিমের দিকে। আকাশে উঠছে জ্বলে ওঠা কানাতগুলোর ধোঁয়ার কুণ্ডলী, জ্যোৎস্নাকে যেন অজগর সাপে জড়িয়েছে। ঘরবায়ু বয়ে বেগে চারিদিক ছায়ে মেঘে ওগরে নাও খানি বাইও। ঘরবায়ু বয়ে বেগে চারিদিক ছায়ে মেঘে ওগরে নাও খানি বাইও। তুমি কষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল। হাই মারো মারো টান, হাইও হাইও হাইও। ঘরবায়ু বয়ে বেগে চারিদিক ছায়ে মেঘে ওগরে নাও খানি বাইও। শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার, নয় তো তরণীর ক্রন্দন সংকার। শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার, নয় তো তরণীর ক্রন্দন সংকার। বন্ধন দুর্বার সহ্য না হয় আর, টলমল করে আজ তাইও। হাই মারো মারো টান, হাইও হাইও হাইও। ঘরবায়ু বয়ে বেগে চারিদিক ছায়ে মেঘে ওগরে নাও খানি বাইও। ধনী ধনী দিনক্ষণ চঞ্চল করি মন, বলো না যাই কি নাই যাই রে। ধনী ধনী দিনক্ষণ চঞ্চল করি মন, বলো না যাই কি নাই যাই রে। সংশয় পারাবার অন্তরে হবে পা, সংশয় পারাবার অন্তরে হবে পা। উদ্বেগে তাকায় না বাইরে, যদি মাতে মহাকাল উত্তম জটা জল ঝড়ে হয় লুণ্ঠিত ঢেউ উঠবে উত্তাল। যদি মাতে মহাকাল উত্তম জটা জল ঝড়ে হয় লুণ্ঠিত ঢেউ উঠবে উত্তাল। করুণা কুণ্ঠিত তালে তার দিও তাল, জয় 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 গান গাইও। হাই মারো মারো টান, হাইও হাইও হাইও। ঘরবায়ু বয়ে বেগে চারিদিক ছায়ে মেঘে ওগরে নাও খানি বাইও। ঘরবায়ু বয়ে বেগে চারিদিক ছায়ে মেঘে ওগরে নাও খানি বাইও। পরদিন আত্মীয়দের বিলাপে দিক বিদিক যখন শোকার্ত, তখন রাজ সৈনিক দল মন্দির ফিরে দাঁড়ালো। পাছে অসুচিতার কারণ ঘটে। রাজমন্ত্রী এলো, দৈবজ্ঞ এলো, স্মার্ত পণ্ডিত এলো। দেখলে বাহিরের প্রাচীর ধূলিসাৎ, দেবতার বেদির উপরের ছাদ পড়েছে ভেঙে। পণ্ডিত বলিলে সংস্কার করা চাই আগামী পূর্ণিমার পূর্বেই, নইলে দেবতা পরিহার করবেন তার মূর্তিকে। রাজা বলিলেন সংস্কার করো। মন্ত্রী বলিলেন কে করবে পাথরের কাজ? ওদের দৃষ্টিকলুষ থেকে দেবতাকে রক্ষা করব কি উপায়? কি হবে মন্দির সংস্কারে যদি মলিন হয় দেবতার অঙ্গ মহিমা? কিরাত দলপতি মাধবকে রাজা আনলেন ডেকে। বৃদ্ধ মাধব শুক্লকেশের ওপর নির্মল সাদা চাদর চড়ানো, পরিধানে পীত ধরা, তাম্রবর্ণ দেহ কোটি পর্যন্ত অনাবৃত।
সাবধানে রাজার পায়ের কাছে নামিয়ে রাখলে এক মুঠো কুন্দ ফুল, প্রণাম করলে স্পর্শ বাঁচিয়ে। রাজা বললেন, তোমরা না হলে দেবালয় সংস্কার হয় না, আমাদের পরে দেবতার ওই কৃপা। এই বলে দেবতার উদ্দেশ্যে মাধব প্রণাম জানালেন। নৃপতি নৃসিংহ রায় বললেন, চোখ পেতে কাজ করা চায়, দেবমূর্তির ওপর দৃষ্টি না পড়ে, পারবে? মাধব বললে, অন্তরের দৃষ্টি দিয়ে কাজ করিয়ে নেবেন অন্তর্যামী, যতক্ষণ কাজ চলবে চোখ খুলব না। বাহিরে কাজ করে কিরাতের দল, মন্দিরের ভিতরে কাজ করে মাধব, তার দুই চক্ষু পাকে পাকে কালো কাপড়ে বাঁধা। দিনরাত সে মন্দিরের বাহিরে যায় না, ধ্যান করে, গান গায়, আর তার আঙুল চলতে থাকে। তোমার সঙ্গে প্রাণে খেলা, প্রিয় আমার ওগো প্রিয়, বড়তলা আজ পরাণ আমার, বড়তলা আজ পরাণ আমার, খেলা তেহার মানবে কি? আহা তোমার সঙ্গে প্রাণে খেলা। কেবল তুমি কি গো এমনি ভাবে রাগিয়ে মোরে পালিয়ে যাবে? কেবল তুমি কি গো এমনি ভাবে রাগিয়ে মোরে পালিয়ে যাবে? তুমি সাধ করে রাত ধরা দিয়ে আমার রং বুকে এই হৃদ কমলে রাঙা রেণু রাঙাবে ওই উত্তরীয়। আহা তোমার সঙ্গে প্রাণে খেলা, প্রিয় আমার ওগো প্রিয়, আহা তোমার সঙ্গে প্রাণে খেলা। মন্ত্রী সে বলে, তড়া করো তড়া করো, তিথির উপরে তিথি যায়, কবে লগ্ন হবে উত্তীর্ণ। মাধব জোর হাতে বলে, যার কাজ তার নিজের আছে তড়া, আমি তো উপলক্ষ। অমাবস্যা পার হয়ে শুক্লপক্ষে এলো আবার,
অন্ধ মাধব আঙুলের স্পর্শ দিয়ে পাথরের সঙ্গে কথা কয়, পাথর তার সাড়া দিতে থাকে। কাছে দাঁড়িয়ে থাকে প্রহরী, পাছে মাধব চোখের বাঁধন খোলে। পণ্ডিত এসে বলিলে, একাদশী রাত্রে প্রথম পূজার শুভক্ষণ, কাজ কি শেষ হবে তার পূর্বে? মাধব প্রণাম করে বলিলে, আমি কে যে উত্তর দেব? কৃপা যখন হবে সংবাদ পাঠাবো যথা সময়ে, তার আগে ব্যাঘাত হবে, বিলম্ব করবে। ষষ্ঠী গেল, সপ্তমী পেরোলো, মুক্ত দ্বার দিয়ে পূর্ণ চাঁদের আলো এসে পড়ে মাধবের শুক্ল কেশে। সূর্য অস্ত গেল, পাণ্ডুর আকাশে একাদশীর চাঁদ। মাধব দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলিলে, যাও প্রহরী, সংবাদ দিয়ে এসোকে। মাধবের কাজ শেষ হলো আজ, লগ্ন যেন বয়ে না যায়। প্রহরী গেল, মাধব খুলে ফেলিলে চোখের বন্ধন। মুক্ত দ্বার দিয়ে পূর্ণ চাঁদের একাদশীর আলো পড়েছে দেবমূর্তির উপরে। মাধব হাঁটু গেড়ে বসল দুই হাত জোর করে, এক দৃষ্টে চেয়ে রইল দেবতার মুখে। দুই চোখে বইল জলের ধারা, আজ হাজার বছরের প্রাচীন দেখা দেবতার সঙ্গে ভক্তের। রাজা প্রবেশ করলেন মন্দিরে, তখনও মাধবের মাথা নত বেদি বলে। রাজার তলোয়ারে মুহূর্তে ছিন্ন হলো সেই মাথা। দেবতার পায়ে প্রথম পূজা, এই শেষ প্রণাম। সারা পথে ক্লান্তি শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়, মাঝে মাঝে প্রাণী তোমার পরশখানি দিও। শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়।
খানি ওই বাড়ি আনো দাও গো আমার হাতে ধরিব তারে ধরিব তারে রাখব তারে সাথে একলা পথে চলা পূর্ব রমণীয়া মাঝে মাঝে প্রাণে তোমার পরশখানি দিও শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয় মাঝে মাঝে প্রাণী তোমার পরশখানি দিও শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয় হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। যদি প্রেম দিলে না প্রাণে কেন ভরে আকাশ ভরে দিলে এমন গানে গানে যদি প্রেম দিলে না প্রাণে কেন তারার মালা গাথা কেন ফুলে শয়ন পাতা কেন তারার মালা গাথা কেন ফুলে শয়ন পাতা কেন দক্ষিণ হাওয়া গোপন কথা জানাই কানে কানে যদি প্রেম দিলে না প্রাণে
যদি প্রেম দিলে না প্রাণে, তবে আকাশ কেন এমন চাওয়া চাই, এ মুখের পানি যদি প্রেম দিলে না প্রাণে, তবে ক্ষণে ক্ষণে কেন আমার হৃদয় পাগল হেন, তবে ক্ষণে ক্ষণে কেন আমার হৃদয় পাগল হেন, তোরে সে সাগরে ভাষায় যাহার কুল সে নাহি জানে, যদি প্রেম দিলে না প্রাণে, কেন ভোরের আকাশ ভরিয়ে দিলে এমন গানি গানি, যদি প্রেম দিলে না প্রাণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি, গোপীশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি, গোপীশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। নমস্কার। আমাদের অনুষ্ঠান অনেক ধন্যবাদ খোয়াইয়ের সকল সদস্যদের। একটু জোরে করতালি হলে ভালো লাগে। নমস্কার। আমার সঙ্গে যারা ছিলেন পাঠে এবং কবিতায় আমার ভাই শুভময় মুখোপাধ্যায়, গানে ছিলেন আমার পুত্র সম সৌগত শঙ্খভূমি এবং আমার স্বামী উত্তম চক্রবর্তী, আমি অমিয়া চক্রবর্তী। আমার সঙ্গে নৃত্যে যারা সহযোগিতা করলেন সুস্মিতা চ্যাটার্জি, রূপাঞ্জনা চৌদার, জয়ত্রিজা দাস এবং উৎসা রায়। আমার সাথে সঙ্গতে ছিলেন প্রদ্যুৎ গাঙ্গুলি এবং তবলায় সহযোগিতা করলেন সন্দীপ রায়। সমস্ত অনুষ্ঠানটি রূপরেখা রচনা করেছি আমি অমিয়া চক্রবর্তী।